আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এইবারকার ভিডিওটি হচ্ছে এই বাইকের উপরে। আমিও একজন বাইক পাগল লোক। ছোটবেলা থেকে আমি বাইক চালাতাম। বাইক যদি কোথাও দেখি মাথাটা এমনিতেই নষ্ট হয়ে যায়। তো মাঝে মাঝে এদিক ওদিকে যেখানেই যাই, সামার টাইমে ইউরোপের মধ্যে বিশেষ করে অনেক জায়গায় দেখেছি যে এরা দলবদ্ধভাবে এক জায়গায় যায় ঘোরার জন্য এবং এক জায়গায় আড্ডা করে। এদের একটা শিডিউল টাইম টেবিল থাকে যে কে কখন কোথা থেকে আসবে, এসে সবাই এক জায়গায় একত্রিত হয়। তো নানান একজনের বাইক এক এক রকম, মাই গড, এত নাইস নাইস বাইক আছে এবং হেভি বাইক কিন্তু। তো জানি যারা বাইক পাগল লোক তাদের কাছে হয়তো বা আমার ভিডিওটা ভালো লাগবে, কারণ অনেকগুলো বাইক কিন্তু একসাথে দেখা যাচ্ছে এক কোম্পানির না। অনেক সময় দেখা গেছে অনেক জায়গায় অনেক কোম্পানি থেকে দেখা যাবে তাদেরই শুধু এক ব্র্যান্ডের উপরে যতগুলো মডেল আছে অনেকগুলো মডেল এক জায়গায় দাঁড়া করানো থাকে। তবে যখন এক একজন বাইকার এক এক জায়গার থেকে আসবে, যার যার রুচি অনুযায়ী সে বাইক খরিদ করবে, কেনার পরে এটাকে নিয়ে তারা যখন একত্রিত দলবদ্ধ হবে এবং অনেক মাউন্টেনও যায়, অনেক রোড আছে যেটা স্নেক্স রোড বলে আর কি, স্নেক্স রোড, বাঁকাতারা রোড, ওইখানে যায় ওরা অনেক এনজয় করে ড্রাইভ করার জন্য। তবে আই নো রিস্ক অনেক থাকে, তারপরে বি কেয়ারফুল সবাই বাইকের জন্য। বাইকার যারা আছেন তাদেরকে বলবো বি কেয়ারফুল, বাইক চালাবেন। তো এত নানান ধরনের কোম্পানি একসাথে দেখা যায়, এটা বেশ করে কিন্তু সামারের সময় দেখা যায় বেশি। উইন্টারের সময় বেরো না, কারণ প্রচুর ঠান্ডা থাকে, ওয়েদার খারাপ থাকে। আর যেদিনকা উইকেন্ড থাকে এবং উইকেন্ডের সাথে ওয়েদারটাও যদি নাইস থাকে, আমার মনে হয় সব পাগলের মতো বের হয়ে যায় এই বাইক। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং কোন বাইকটা বেশি ভালো লাগছে তাও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।